স্নিজিং বা হাঁচি দিয়েই কিন্তু মানব সন্তানের কিন্তু যাত্রা কিন্তু শুরু। কথাটা আমার না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে এই হাঁচি দিয়েই কিন্তু যাত্রা শুরু। হাদিসখানা আপনারা পাবেন, বিভিন্ন গ্রন্থে পাবেন। সহি বুখারির রেফারেন্সটা আমি দিলাম, 6224 নম্বর হাদিস। এই হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটা লিখে রেখেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। অর্থাৎ আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন যে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যদি কোনো ব্যক্তি হাঁচি দেয় সে যেন তাৎক্ষণিকভাবে আলহামদুলিল্লাহ এই কথাটা যেন বলে। এই আলহামদুলিল্লাহ কথাটা যিনি শুনবেন সে যেন ইয়ারহামুকাল্লাহ এই কথাটা যেন বলে। ইয়ারহামুকাল্লাহ যে শুনবে সে যেন ইয়াহদি কুমুল্লাহ এই কথাটা যেন বলে নেয়। সহি বুখারীর 6224 নম্বর হাদিসে এটা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা 255, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। জি দর্শক শ্রোতা, গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আমার সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আবারও আলোচনা করব স্নিজিং বা হাঁচির উপকারিতা এবং অপকারিতা নিয়ে। অপকারিতা বলতে সৃষ্টিকর্তা এখানে হাঁচিটার ভিতরে অনেক কল্যাণ রেখেছেন। হাঁচি দিয়েই শুরু। অর্থাৎ আদম আলাইহিসসালামকে যখন ফিরিস্তারা যখন বানাইলো, 140 হাত বডিটা লম্বা, 140 হাত লম্বা, 43 হাত প্রস্থ, এটা যখন বানাইলেন, বা 40 হাত, কোনো রেওয়াজ আছে 40 হাত প্রস্থ, এটা যখন বানাইলেন, 140 হাত আদম আলাইহিসসালাম লম্বা ছিলেন। এটা যখন বানালেন, এটা বানালেন ফেরেশতারা। আর এই উপরের অংশটা স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বানালেন। নিজে বানিয়ে যখন রুহুটা যখন নাক দিয়ে যখন প্রবেশ করালেন, তখনই আদম আলাইহিসসালাম তার লাইফটাই শুরু করলেন হাস্সু হাস্সু, এরকম করে একটা হাসি দিয়ে শুরু করলেন। এই হাসি দেওয়ার পর সে বলে উঠলেন আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহ কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এতটা ভালো লেগেছে, আদম সন্তান, সেই আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত আদম সন্তান যারা আসবে, কেউ হাঁচি দিলে আলহামদুলিল্লাহ বলবে। শুধু কি সে আলহামদুলিল্লাহ বলবে, যিনি শুনবে সে বলবে হামুকুল্লাহ। আবার একটু হয়তো আরবি উচ্চারণ আমার একটু সমস্যা হতে পারে, এজন্য মার্জনা করবেন। ইয়ারহামুকুল্লাহ, এটা যিনি শুনবে, ইয়াহুদি কুমুল্লাহ, এরকমের এক একজনে এক এক রকমের কিন্তু বলবে। এই 3 ধাপ পর্যন্ত কিন্তু আলহামদুলিল্লাহ, ইয়ারহামুকুল্লাহ, ইয়াহুদি কুমুল্লাহ এরকম করে কিন্তু বলতে থাকবে। এখন আসি এই হাঁচির উপকারিতা কি। এই হাঁচির উপকারিতা, এতটা উপকারিতা, আরও আমি হাঁচির একটা গতি সম্পর্কে না বললেও না। হাঁচির যখন বলা শুরু করছি, যেমন বাতাসের একটা গতি মাপি, 150 কিলোমিটার গতিবেগে ধেয়ে আসছে আমফান, 160 কিলোমিটার বেগে ধেয়ে আসছে আইলা, সিডর, নার্গিস। এই রকমের যখন 160 কিলোমিটার বেগে ধেয়ে আসে, তখন কিন্তু বিল্ডিং টিল্ডিং কিন্তু ধসে পড়ে। ঠিক অনুরূপ এই রকমের বিল্ডিং যে রকমের ধসে পড়ে, এই রকমের 160 কিলোমিটার বেগে কিন্তু হাঁচি আসে। হাঁচির গতি প্রতি মিনিটে 160 কিলোমিটার বেগে কিন্তু এটা কিন্তু ছোটে। তো এত বেগে ছোটার কারণ আমাদের এই ব্রেনে, আমাদের শরীরে অনেক পলিউশন আছে। এই পলিউশন, অনেক ব্যাকটেরিয়া ভাইরাস, ফাঙ্গাস, অনেক জীবাণু শরীরের ভিতরে আছে। এই শরীরটাকে ক্লিন করার জন্য আল্লাহ এই হাঁচির সিস্টেমটা রেখেছেন। হাঁচি দিলে এগুলা অটোমেটিক্যালি ক্লিনজিং হয়ে যায়। একবার হাঁচি দিলে কয়েক লক্ষ, কোটির কাছাকাছি হতে পারে, কয়েক লক্ষ, কয়েক বিলিয়ন, কয়েক মিলিয়ন জীবাণু এই হাঁচির সাথে বেরিয়ে যায়। আমার কথা না, চিকিৎসা বিজ্ঞানের
এটা সর্বশেষ একটা ডাটা বটে। তো হাসি দিলে এরকমের শরীর থেকে জীবাণুগুলো বেরিয়ে যায়। আর শরীরে যতক্ষণ পর্যন্ত ক্ষতিকর জীবাণু থাকে, দূষিত জীবাণু যতক্ষণ থাকে, এরা ব্যাকটেরিয়া হতে পারে, ভাইরাস হতে পারে। দেখ, করোনাকালীন সময় এরকমের বলা আছে যে ওই হাসির মাধ্যমে এগুলো বেরিয়ে যায়। আর কেউ হাসি দিলে রুমাল দিয়ে যেন নাক মুখ চিপে ধরে, অথবা এই ডান হাত দিয়ে যেন এরকমের, বা বাম হাত দিয়ে যেন এরকমের নাকটা চিপে ধরে, এরকমের বলা আছে। কারণ একটা হাসি 2.5 থেকে 3 মিটার দূরে গিয়ে অন্য কারোর শরীরে ওই রোগ জীবাণুটা ছড়িয়ে যেতে পারে, অন্য কারোর শরীরে যাতে যেতে না পারে এজন্যই। কিন্তু হ্যাঁ, চিকিৎসা বিজ্ঞানে আর একটা হাসি আছে যেটাকে আমরা অ্যালার্জিক রাইনাইটিস বলি। এই অ্যালার্জিক রাইনাইটিস এটা মূলত বিশেষ কিছু খাবার দাবারের ভিতর কারণে হয়, অ্যালার্জেনের কারণে হয়। যেমন পুঁই শাক, তারপর আসে শিম, কাঁকড়া, কার্প, চিংড়ি মাছ, বিফ, মাটন, পুঁই শাক, এগুলো যারা একটু বেশি বেশি খায় তাদের ক্ষেত্রে কিন্তু এই হাঁচিটা কিন্তু আমরা বেশি বেশি দেখতে পাই। হ্যাঁ, তাদের নাক দিয়ে কিন্তু একটু পানি পড়ে, ফোঁটা ফোঁটা পানি পড়ে, চোখ লাল হয়ে যায়। হ্যাঁ, এটা অ্যালার্জিক রাইনাইটিস। হ্যাঁ, এর জন্য যদি কিছু অ্যান্টিহিস্টামিন জাতীয় কিছু ড্রাগ আমরা তাদেরকে সাজেস্ট করি, বা কিছু পরীক্ষা নিরীক্ষাও করি, তার সেরাম আইজিডিয়া কত আছে, সেরাম আইজিডিয়া পরীক্ষা করে তারপর কিন্তু রোগটা চূড়ান্ত করি। চূড়ান্ত করার পরে কিন্তু তাকে আমরা কিন্তু ড্রাগ দিয়ে থাকি। এই তো হাসির উপকারী দিকটাই বেশি। হাসি আসলো তো শরীর থেকে আপনার ক্ষতিকর জীবাণুটা বেরিয়ে গেল। আমি হাদিসের রেফারেন্সটা আবার দিচ্ছি, আপনারাও একটু বুখারীর হাদিসটা একটু দেখেন, 6224 নম্বর হাদিস। আমি হাদিস নাম্বারটা আবার বলছি, 6224 নম্বর সহিহ বুখারীর হাদিস। গুগলে একটু সার্চ দিয়ে আপনি দেখেন। কোনো ব্যক্তি যদি হাসি দেয় তাহলে তাকে আলহামদুলিল্লাহ বলতেই হবে, আল্লাহর প্রশংসা করতে হবে। যদি কেউ শুনে, হাসিটা কেউ যদি শুনে, ইয়ার হামুকুমুল্লাহ, এটা বলতেই হবে। এই ইয়ার হামুকুল্লাহ যদি কেউ শুনে, তাই ইয়াহুদিকুমুল্লাহ, এটা বলতে হবে। তো দেখেন, একটা হাসিতে 3 ব্যক্তি কিন্তু আল্লাহর প্রশংসা করলো, এর মাধ্যমে সৃষ্টিকর্তার প্রশংসা করলো। তো হাসিটা গুরুত্ব সৃষ্টিকর্তার কাছে কত গুরুত্বপূর্ণ। এবং আদম আলাইহিস সালাম লাইফটা শুরুই করছে হাসি দিয়ে, এটাও আপনাদের কারো জানা ছিল না, আজকে হয়তো জানিয়ে দিলাম। বা যারা ইসলামিক বই নিয়ে একটু গবেষণা করেন তারা হয়তো এটা জানেন যে আদম আলাইহিস সালামের লাইফটা শুরুই হাসি দিয়ে। তো হাসি নিয়ে এ পর্যন্তই আমি সমাপ্ত রাখলাম। থ্যাংক ইউ অল।